আমাদের মিঠুমনিয়া আজকে প্রথমবারের মতো আমাদের হাত থেকে খাবার খাচ্ছে। 15 দিনের উপরে হয় পাখিগুলো কিনে এনেছি, কিন্তু কখনোই আমাদের হাত থেকে খাবার খেত না। আমরা যদি খাঁচায় কখনো হাত দিতাম তাহলে এগুলো এক কোনায় গিয়ে বসে থাকতো এবং আমাদের কাছে আসতো না কখনোই। কিন্তু আজকে প্রথমবারের মতো আমাদের হাত থেকে খাবার খাচ্ছে আমাদের মিঠু আর মনিয়া। মনে হচ্ছে পাখিগুলো অনেক অ্যাক্টিভ এবং ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে। আসলে পাখিগুলো আমাদেরকে অনেক ভয় পেত, কারণ এগুলো তো কারো পোষা পাখি ছিল না, আমাদের দোকান থেকে কিনে আনা হয়েছে। সেই জন্য হয়তো আমাদেরকে অনেক ভয় পেত এবং আমাদের কাছে আসতে চাইতো না। এখন আস্তে আস্তে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, হয়তো পরবর্তীতে আমাদের হাত থেকে খাবার খাবে এবং আমাদের কাছে আসবে, আমাদের কাছে বসবে। সবাই আমাদের পাখিগুলোর জন্য দোয়া করবেন। হাত থেকে খাবার খেয়েছে, আশা করি পাখিগুলোর টাইম হয়ে যাবে। সবাই আমাদের পাখিগুলোর জন্য দোয়া করবেন।